আমরা এখন জানবো ঢাকা টু দেওয়ানগঞ্জ ও দেওয়ানগঞ্জ টু ঢাকা তিস্তা এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। এখন প্রথমে আমরা জানবো আপ ট্রেন অর্থাৎ 707 নম্বর ট্রেনের সময়সূচি। আপ ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসবে 7টা 30 মিনিট, ঢাকা বিমানবন্দর 7টা 58 মিনিট, জয়দেবপুর 8টা 21 মিনিট, গফরগাঁও 9টা 17 মিনিট, ময়মনসিংহ 10টা 3 মিনিট, পিয়ারপুর 10টা 37 মিনিট, জামালপুর 11টা 13 মিনিট, মেলান্দ 11টা 32 মিনিট, ইসলামপুর 11টা 53 মিনিট, দেওয়ানগঞ্জ দুপুর 12টা 30 মিনিট। এবার আমরা জানব ডাউন ট্রেন অর্থাৎ 708 নম্বর ট্রেনের সময়সূচি। ডাউন ট্রেনটি দেওয়ানগঞ্জ থেকে ছেড়ে আসবে দুপুর 3টা, ইসলামপুর 3টা 15, মেলান্দ 3টা 34, জামালপুর 3টা 56, পিয়ারপুর 4টা 28, ময়মনসিংহ 5টা 6, গফরগাঁও 5টা 52। জয়দেবপুরে কোনো স্টপেজ নেই ডাউন ট্রেনের। ঢাকা বিমানবন্দর 7টা 46, ঢাকা 8টা 25 মিনিটে পৌঁছাবে। ধন্যবাদ সবাইকে, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।